ভয়াবহ দাবানলে পড়েছে যুক্তরাষ্ট্রের ওরেগন, ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন সহ পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি রাজ্য। আগুনে পুড়ে ওরেগনে প্রাণ গেছে কমপক্ষে 15 জনের। এখনও নিখোঁজ রয়েছে অনেকে। আবাসিক এলাকাগুলোতে আগুন ছড়িয়ে পড়ে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত 5 লাখ বাসিন্দাকে। পুড়ে ছাই হয়ে গেছে বহু স্থাপনা। ক্যালিফোর্নিয়ায় আগুন নিয়ন্ত্রণে কাজ করছে 15,000-এর বেশি ফায়ার সার্ভিস কর্মী। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বলছে বেশ কয়েকদিন ধরে শতাধিক স্থানে জ্বলতে থাকা আগুনে পুড়ে গেছে 42 লাখ একর এলাকা। ভয়াবহ এই পরিস্থিতির জন্য জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবকে দায়ী করছেন পরিবেশবিদরা।